এদিকে দক্ষিণ চট্টগ্রামে বন্যার পানি লোকালয় থেকে নামার পর ঘরে ফিরতে শুরু করেছেন মানুষ। তবে বন্যায় কাঁচা ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়, দুর্ভোগ বেড়েছে অসহায় সব মানুষের। সাতকানিয়া, চান্দনাইশ ও লোহাগড়া উপজেলায় আশ্রয় সংকটের পাশাপাশি চরম আকার ধারণ করেছে বিশুদ্ধ পানি ও খাবার সংকট। সরকারিভাবেও জনপ্রতিনিধিরা বিচ্ছিন্নভাবে সহায়তা দিলেও এখনো অনেকের কাছে পৌঁছায়নি ত্রাণ। দক্ষিণ চট্টগ্রাম থেকে হারুনা রশিদের রিপোর্ট, জানাচ্ছেন জান্নাতুল ফেরদৌসী। দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়া, চন্দনাইশ ও লোহাগড়া উপজেলায় বন্যায় পানি লোকালয় থেকে নেমে যাওয়ার পর ঘরে ফিরতে শুরু করেছেন স্থানীয় বাসিন্দারা। তবে এখনও পানির নিচে চাপা পড়ে আছে বিস্তীর্ণ ফসলের ক্ষেত, দোকানপাটগুলোরও ভঙ্গুর অবস্থা। বন্যায় বিপর্যস্ত এসব এলাকার ঘরবাড়ি থেকে পানি নেমে গেলেও রেখে গেছে রাক্ষসে বন্যার ভয়ঙ্কর ছাপ। এখনও বিশুদ্ধ পানি ও খাবার সংকটে দিনানিপাত করছেন এই ৩ উপজেলার মানুষ। দুদিন পরে আসছি ঘর জিনিস কিছু নেই। আর ঘর তো ফানি লামি কি তারপরে ফুলের কারণে আর ঘর আসলে নিতে পারি এখন। এদিকে সরকারি বরাদ্দের পাশাপাশি ব্যক্তি উদ্যোগেও বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছেন স্থানীয় জনপ্রতিনিধিরা। এখানে প্রায় 40-20% কাঁচাঘর সব ভেঙেই গেছে। তো এগুলো আমাদের দেওয়া দিয়ে কিছু হবে না, সরকারকে এগিয়ে আসতে হবে, সিরিয়াসলি একটা পরিকল্পনা গ্রহণ করে। একক বা ব্যক্তিগতভাবে ত্রাণ না দিয়ে সম্মিলিতভাবে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য ধন্যাঢ্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা। জান্নাতুল ফেরদৌসী, জিটিভি নিউজ।